नमस्कार बंधुरा, आज आमी बानाबो खासिर तेलेर बड़ा। ए जे देखुन, एखाने किछु खासिर तेल आछे। एखन आमी एगुलो छोटो छोटो करे काटबो। ए जे बंधुरा देखुन, आमी खासिर तेलगुलो एखाने छोटो छोटो पिस करे केटे निएछि। एखन आमी एकटा बैटर बानाबो। একটা পাত্র নিয়েছি, মানে বাটি নিয়েছি। এটাতে আমি এখন কিছু ময়দা দেব। আর এখানে আছে কর্নফ্লাওয়ার, আমি প্রায় 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব, আর লাগবে না। কর্নফ্লাওয়ারটা ময়দাটা ভালো করে মিশিয়ে নিই। ময়দাটা আর একটু দেব। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এগুলি আবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো, এখানে 3টি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলি দিয়ে দেবো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে 2টো কাঁচা লঙ্কা আছে। কাঁচা লঙ্কাটা আপনারা যে যার স্বাদ মতো খাবেন। যারা ঝাল বেশি খেতে চান তারা একটু বেশি দেবেন, আমরা কম খাই তাই 2টো দিয়েছি। এখন এগুলো সব মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। এবার জল দেব। এটা এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। হয়ে গেল আমার ব্যাটারটা, আমার তৈরি হয়ে গেল বড়া ভাজার। এবার চলুন রান্নাতে যাওয়া যাক। বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একদম গরম হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব এবং এই কম আঁচেই বড়াগুলি হবে, নয়তো উপরে পুড়ে যাবে। এবার আমি বড়াগুলি দেব। এই যে ব্যাটারটা, এই যে তেল, একটা তেল নেব, উপর দিয়ে আরেকটু পেঁয়াজ দেব, ব্যাটার দেব, আর তেলে ছেড়ে দেব। এই যে আরেকটা দিলাম, এই যে আরেকটা নিয়েছি,
এইভাবে আমি আরো দু তিনটে দেব। বন্ধুরা এবার বড়াগুলি আমি উল্টে দেব। এবার কম আছে বড়াগুলি আস্তে আস্তে একদম লাল লাল করে ভাজবো। এই যে বন্ধুরা দেখুন বড়াগুলি একদম লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, প্রায় 2 থেকে 3 মিনিট লাগলো, একদম লো ফ্লেমে বড়াগুলি আমি ভেজেছি। দেখুন সবগুলি বড়া হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে আমি আরও কয়েকটা আছে এগুলি ভেজে একসাথে দেখাবো। এই যে বন্ধুরা দেখুন সবগুলি বড়া, খাসি তেলে বড়া আমার ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিয়েছি, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা আপনারাও আমার মতো এরকম বানিয়ে খাবেন, দেখবেন এটা খেতে দুর্দান্ত হয়। আর এটা একদম গরম গরম খাবেন, তাহলে খুব ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।